ভাগবত পাঠ চলাকালীন প্রকাশ্যে চিঠি দিয়ে বলল গোমাতার জয় বলা যাবে না, ভারত মাতার জয় বলা যাবে না, কোনো স্লোগান দেওয়া যাবে না। শুনুন, এখানে এই কথা লিখে পাঠিয়েছেন গোমাতা কি জয়, ভারত মাতা কি জয়, এটা বলার দরকার নেই। তারা এখানে আসুন আমার সামনে, সারা পৃথিবীর মানুষ দেখছেন। এটা কেন বললেন আপনি? ও মাতা কি জয়, ভারত মাতা কি জয়, এটা বলার আমার অধিকার, জন্মগত অধিকার, সনাতনী হওয়া অধিকার। এটা ভারতবর্ষের মাটিতে, এটা আমার অধিকার। গো মাতা কি, ভারত মাতা কি বন্দে। কে বলেছে এই কথাটা? কে বলেছেন? কে বললেন? কার এমন ক্ষমতা? কমিটির কে এটা বললেন? গোমাতা বলা যাবে না? এত বড় দুঃসাহস কে দিয়েছে আপনাকে? ভারতবর্ষের মাটি ভুলে গিয়েছেন? বন্ধুরা বুঝতে পারছেন কি অবস্থা? কিন্তু হিরণময় বাবা থেমে থাকেননি, উপযুক্ত জবাব দিয়েছে। আর আপনাদের গোমাতা নিয়ে এত সমস্যা, আপনাদের বাচ্চাদের গরুর দুধ খাওয়া বন্ধ করে দিন। গরুর দুধ আপনারা খাবেন না, গরুর দুধের মিষ্টি খাবেন না। কেন নেরিকুত্তার মতো ল্যাজ নাড়াতে নাড়াতে মিষ্টির দোকানে চলে যান গরুর সেই দুধের মিষ্টি কিনতে? আপনার বাচ্চাদের কেন খাওয়ান গরুর দুধ? গোমাতা নিয়ে যখন অত সমস্যা, আর ভারত মাতা নিয়ে এত সমস্যা, ভারতকে মা বলবো না তো কি বলবো? যে ভারতের মাটিতে গাছ জন্ম নেয়, সেই গাছ থেকে আপনি অক্সিজেন পাচ্ছেন। গাছ না থাকলে আপনি এক্ষুনি মরে যেতেন। আমাদের সমস্ত পশু পাখি থেকে শুরু করে মানুষ্য জীবন এই পৃথিবীর মাতৃভূমিতে জন্মেছে। আমরা শুধু ভারতকে মা বলি না, সমগ্র পৃথিবীকে মা বলি, কারণ এখানেই সবার জন্ম হয়েছে। ঠিক সেই কারণেই অতই যখন ভারত মাতা নিয়ে সমস্যা, তাহলে পৃথিবীতে আছেন কেন? চলে যান না, শ্মশান তো খোলা আছে। নিজে নিজে কাঠ সাজিয়ে সুন্দর করে চলে যান না হাওয়া বাতাস হয়ে, সবচেয়ে ভালো থাকবো আমরা। তো বন্ধুরা আপনারাই বিচার করুন, একটি ধর্মীয় সভায় হিন্দু মানুষই চিঠি দিয়ে বলছে যে এইটা করা যাবে না, ওইটা করা যাবে না। আপনারা কখনো কি দেখেছেন যে অন্য ধর্মের কোনো জলসা বা সভা হচ্ছে, সেখানে তাদেরই ধর্মের লোক চিঠি দিয়ে বলেছে যে এইটা করা যাবে না? কোনো খ্রিস্টানদের গির্জায় কোনো পাস্টার বক্তব্য দিচ্ছেন, সেখানে কোনো তাদেরই খ্রিস্টান ধর্মের মানুষ সেখানে চিঠি দিয়ে বলেছে এইগুলো বলবেন না। ধর্ম তাদের কাছ থেকে শিখতে হবে, এত বড় ধার্মিক হয়ে গেছেন তারা। আপনারাই বিচার করুন এইগুলো কি ঠিক না এগুলো কি ভুল। তো আজকে বলার ছিল জয় সনাতন ধর্মের জয়, হরে কৃষ্ণ।